হ্যালো ফ্রেন্ডস, বিনোদ বাইকে তোমাদের স্বাগতম। তো আজকে যে তোমাদের কাছে ভিডিওটা নিয়ে আসছি যে বাজাজ ভি, তো বাজাজ ভিটার মানে ইঞ্জিনের সাউন্ড দিচ্ছে, কাট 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 করছে। তো তোমাদেরকে দেখাবো, চলো তাহলে গাড়িটা দেখা যাক। দেখতে পাচ্ছ যে এই গাড়িটা, সেই গাড়িটার আওয়াজ হচ্ছে। তো তোমাদেরকে একবার স্টার্ট মেরে সাউন্ডটা শোনাবো। হ্যাঁ, তো স্টার্ট করছি গাড়িটা। শুনতে পাচ্ছ আওয়াজটা? তো এবার গাড়িটা খুলবো, খোলার পর দেখা যাক কি হয়েছে না হয়েছে। চলো তাহলে শুরু করা যাক ভিডিওটা। বন্ধুরা, ক্ষয় হয়ে গেছে, হ্যাঁ, তো গ্যাপ হয়ে গেছে, গ্যাপটার জন্য আওয়াজটা হচ্ছে। তো চলো কিভাবে ঠিক করছি চলো দেখাচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছি এই যে হাউজিংটা আছে, তো এই জায়গাটা খেয়ে আছে, ঠিক আছে, সে কারণেই আওয়াজটা হচ্ছে, ঠিক আছে। তো তোমাদেরকে করতে হবে কি, এই যে এই অসারটা আছে, এটা দিয়ে দিলা এভাবে, ঠিক আছে। তারপরে এই বুস্টটা আছে, এই বুস্টটাকে দিয়ে দিলা। এবার এখানে এরকম একটা পাতলা অসার নিয়ে এইভাবে দিয়ে দিতে হবে, যেন বুস্টার ভিতরে যেন ঢুকে অসারটা, বুঝতে পারলাম? তো এই দেখো অসারটা আমি এখানে দিয়ে দিলাম, হ্যাঁ। এবার আমি এটাকে লাগিয়ে দেবো, হ্যাঁ, এই লাগিয়ে দিলাম, ঠিক আছে। দেখো এই জায়গাটা লেবেল হয়ে গেল, এই যে এই জায়গাটা লেবেল থাকবে। তাহলে এবার যে আওয়াজটা, এই গ্যাপিংটা যেটা হচ্ছিল সেটা আর হবে না, হ্যাঁ। তাহলে আওয়াজটা আর হবে না, আওয়াজটা মরে যাবে। এবার ক্লাচ প্লেট লাগাবো, তো তার আগে একটা অসার দিতে হবে। এই যে অসার, এই অসারটা দিতে হবে এইভাবে। তারপর ক্লাচ প্লেটটা সেটটা ভরে দিতে হবে, ঠিক আছে। এইভাবে ভরে দিতে হবে, হয়ে গেল। এবার যে এই দেখো, এই যে ক্যাপিংটা সীমিত এরকম থাকবে, এর থেকে বেশি থাকলে আওয়াজ করবে। এর থেকে যদি বেশি থাকে, এই যে এর থেকে যখন বেশি থাকবে তখন আওয়াজ করবে। সেই আওয়াজটা তো তোমাদেরকে শোনাচ্ছি, এবার স্টার্ট করো, তোমাদেরকে দেখাবো বা শোনাবো, হ্যাঁ। তো এবার করতে হবে কি, এবার তো এখানে দেখো দুটো দু রকম আছে, দেখো, একটা ঢেউ, একটা প্লেন। তো এটা দেখো ঢেউ আছে, তো এই ঢেউ দিকটা এদিকে, হ্যাঁ, ঢেউ আসারটা ভিতরে। তারপর এটা দিতে হবে, কারণ এই যে তোমার ক্লাচের যে চাপাটা আছে, চাপা সেন্টারটা আছে, সেটাকে এই অসারটাতে চেপে ধরে রাখবে,
ঠিক আছে, এই এটা লাগিয়ে তারপরে এই নাট, হ্যাঁ, এই যে নাটটা আছে এই নাটটা লাগাতে হবে। তো নাটটা তোমার লাগাতে হবে এই পাকে না, এই পাকে লাগাতে হবে, হ্যাঁ, এই পাকে লাগাতে হবে, এই পাকে, বাম পাকে লাগাতে হবে আর ডান পাকে খুলবে। ঠিক আছে, এই নাটটা লাগার পর আমাদেরকে 4টে স্প্রিং লাগাতে হবে, এই 4টে স্প্রিং। ঠিক আছে, এই দেখো 4টে স্প্রিং। তারপর এই জিনিসটা লাগাতে হবে, হ্যাঁ, তো এই যে 4টে নাট লাগিয়ে দিতে হবে। এই যে 10 নম্বর টিপে নিয়ে টাইপ করতে হবে। তো ভিউয়ার্স, তো এই যে গাড়িটা দেখতে পাচ্ছ বাজাজ V15টা, তো সেই গাড়িটা ইঞ্জিনের কমপ্লিট হয়ে গেছে, ইঞ্জিনের কাজটা। তো এবার স্টার্টটা করে তোমাদেরকে সাউন্ডটা অবশ্যই শোনাবো। তো স্টার্টটা মারছি। তো ভিউয়ার্স কমপ্লিট হয়ে গেছে কাজটা। তোমরা শুনতে পারলা আওয়াজটা যে কি ইজিভাবে হয়ে গেছে, মানে অরিজিনাল সাউন্ড চলে এসেছে। তো ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। বাই বাই।